नमस्कार पब्लिक नाम पर्दा प्रत्येक के स्वागत जी प्रसेनजीत अपने संगे रही आज के एम एकजुन संगे कथा बोल सामने एडिसी निर्वाचन एडिसी निर्वाचन के लिए विभिन्न राजनैतिक दल तर प्रयास किन्तु चालिए जाच्छे एडिसी दखल करार जोन्नो राज्य क्षमता रही है बीजेपी आईपीएफटी सरकार बीजेपी एवं आईपीएफटी जोट सरकार की भावे तादेर एडिसी निये की परिकल्पना रही है तारा की भावे एडिसी ते निर्वाचन लड़बे तादेर जयलाभेर कतखानी आशा रही है तारा की जयलाभ करबे नाकि सेखाने अनेकटाई टाफ हबे निर्वाचनटा नाकि एकेबारेई सहज हबे कारण जेहेतु क्षमताय बीजेपी आईपीएफटी जोट सरकार रही है जेहेतु आमरा देखेछि राज्य सीपीआईएम दल कांग्रेस दल ताराओ किन्तु आज धीरे धीरे किन्तु तादेर प्रचार शुरू करेछे आबार एकटा समय देखा गेछे बीजेपीर संगे आईपीएफटीर एकटा संघात सेटाओ किन्तु आमरा देखि आमरा ई मुहूर्ते कथा बोलबो बीजेपी जनजाति मोर्चार जेनारेल सेक्रेटारी विद्युत देबबर्मार संगे विद्युत बाबुर काछ थेके जानार चेष्टा करब किभाबे बीजेपी दल तादेर सांगठनिक शक्ति बृद्धि करछेन एडिसीते विद्युत बाबू पब्लिक नामेर पर्दाय प्रथमेई आपनाके स्वागत भारतीय जनता जनजाति मोर्चार जे कार्यकारिणी बैठक एखाने उपस्थित छिलेन माननीय मुख्यमंत्री उपमुख्यमंत्री जनजाति मोर्चार राज्य सभापति तथा सांसद रेवती त्रिपुरा मादर संगठनेर सभापति डॉक्टर मानिक साहा आमादेर मंत्री शांतना चाकमा सबाई आछेन आर प्रत्येकटा जनजाति जे एमएलएरा सबाई उपस्थित आछेन आर भारतीय जनता जनजाति मोर्चा त्रिपुरार प्रदेश डिस्ट्रिक्ट थेके शुरू करे राज्य कमिटी सबाई एखाने उपस्थित आज के आमादेर एखाने जे सांगठनिक सिद्धांत आमादेर जे रणकौशल बा रणनीतिर जे सिद्धांत आमी व्यक्तिगतभावे एबं आमार जनजाति मोर्चा थेके आमी दाबी करी आमी आशा करी आम्रा सहजे आगामी एडिसी इलेक्शने 28टा सीटर मध्य 28टाई बीजेपी दखल करब पक्का शुद्ध दिन खन बाकी जय हबई कारण त्रिपुरा राज्यते एखन सीपीएम कांग्रेस बोलते किच्छु नहीं आर एखाने जे आईपीएफटी आछे एखाने सीपीएम रा कखन आईपीएफटी सीपीएम रा कखन कांग्रेस बुझाई जाए ना आम्रा देखलाम सीपीएमरा दिनेर बेला आईपीएफटी करे रात्रि बेलाते कांग्रेस करे आबार जखन सुजोग पाए तखन सीपीएमरा आबार कांग्रेस करे एखन त्रिपुरार सीपीएम ओरा कि कांग्रेस नाकि आईपीएफटीर संगे थाके कार संगे थाके एखन बोझा जाए ना एई जन्यई आमादेर संगठन सबचेये बेस्ट आमादेर संगठन धर्मनगर थेके साब्रुम पर्यन्त आज के परिष्कार हये गेछे आमादेर संगठनेर सबचेये शक्तिशाली संगठन एखन त्रिपुरा राज्यते जनजाति भित्तिक जेते संगठन आछे आमादेर भारतीय जनता जनजाति मोर्चाय सबचेये सुसंगठित गठित दीर्घ 25 बछर 35 बछर एडिसी शासनकाल तार मध्ये दीर्घ 25 बछर बाम शासने छिलो एई जायगाय बामेदेरके हारिये बीजेपी जखन आपनारा जेटा दाबी करछेन बीजेपी 28टार मध्ये 28टा सीट पाबे सेटा कि सहज हबे नाकि आपनादेर जन्य अनेकटाई कठिन अवश्य सहज हबे कारण गत 2018 सालेर विधानसभाते भारतीय जनता पार्टीर एकजनो विलेज कमिटी मेम्बर बा पंचायती मेम्बर छिलो ना तखन आमरा एमन भावे काज करलाम पहाड़े एवं समतले समस्त त्रिपुरा राज्येर सीपीएम देरके बुझे गेछे एई 25 बछर बा 30 बछर एखाने सीपीएम कोनोदिन थाकते पारे ना एखाने थाके शुधु कांग्रेसेर जन्ने कांग्रेसरा समतले कयेकटा सीट तोमादेरके देब समस्त पहाड़े आमरा सीपीएम के दिए देव एई जन्ने तो स्लोगान छिलो पहाड़ जार सरकार तार एई बार पहाड़ बीजेपी एई जने सरकार बीजेपी एखन आमरा आगामी एडिसी इलेक्शने समस्त पहाड़े जनजातिरा बुझे गेछे एखन त्रिपुरा राज्यते भारतीय जनता जनजाति मोर्चा छाड़ा आर 17टा 18टा दल जनजाति भित्तिक आछे एखाने शुधु एक्सक्लूसिवलि शुधु जनजाति भित्तिक आंचलिक दल 15 থেকে 16টা আমি যদি নাম বলি তো অবাক হবে সবাই আমি জানি এখন আপাতত আইপিএফটি এনসি দেববর্মা গোষ্ঠী ত্রিপুরালেন আর ত্রিপুরালেন স্টেট পার্টি আর আছে আইপিএফটি ত্রিপুরাহা আইএনপিটি এনসিটি টিপিপি টিপিএফ টিপিএস
दफाय समबदल महाराजर पिपरा एरपर एनएलएफटी नयनबासीर ग्रुप टीयूआईआरपीसी एटीटीए रंजित देवर्मा ग्रुप टीयूआईआरपीसी तादेर मध्य आलादा हये गेछे आर आमी देखलाम नर्थ ईस्ट डेवलपमेंट पार्टी मंगोलियन पार्टी जदि आमार भारतीय जनजाति मोर्चा के धरी एइटाओ आछे आर सीपीएम एर गणमुक्ति परिषद आर कांग्रेसर आछे एसटी सेल एबं एसटी डिपार्टमेंट एइ निये प्राय 17 थेके 18टा जनजाति भित्तिक त्रिपुराते राजनैतिक दल आछे आमी व्यक्तिगतभावे मने करी दलेर हये आमी मने करी एइखाने जनजाति देरके ट्राम्प कार्ड देखिए এইখানে জনজাতিদেরকে উন্নয়ন করব বলে সেন্টিমেন্ট করে এইখানে রাজনৈতিক দোকান খুলেছে আমি ব্যক্তিগতভাবে মনে করি ভারতীয় জনতা জনজাতি মোর্চা সবচেয়ে রাজনৈতিক দোকানটা বড় এখানে সুই থেকে শুরু করে সোনা সবকিছু পায় আমরা খুব ভাগ্যবান ভারতীয় জনতা পার্টিতে আমরা আছি নরেন্দ্র মোদি নেতৃত্বের মতো আমরা পার্টিতে আছি পৃথিবীতে সবচেয়ে ভিলেজ কমিটি বেশি পৃথিবীতে সবচেয়ে পঞ্চায়েত ক্ষমতা বেশি পৃথিবীতে সবচেয়ে বেশি কার্যকর্তা ভারতীয় জনতা পার্টির সঙ্গে আছে এই জন্য আমরা বিশ্বাস করি আমরা আজকের যে মিটিংয়ে আজকের কার্যকরিণী বৈঠকে এইটাই প্রমাণ হয়েছে আমরা 28টা সিটের মধ্যে 28টা সিট জয় করে মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে উপহার দিয়ে দিল্লিতে আমরা উপহার দিব মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা উপহার দিব না শুধু সমতলেই বিজেপির পদ্ম ফুটে না সমস্ত পাহাড়েও পদ্ম ফুটে গেছে উই উইল প্রুভ দিস ইয়ার বিদ্যুৎবাবু আরো একটা প্রশ্ন আইপিএফটি কে নিয়ে একটা সময় যেহেতু আপনারা জোট সরকারে রয়েছেন অনেকের মনেই এই প্রশ্নটা থাকে যে এডিসি তেও কি আইপিএফটি বিজেপি জোট হবে নাকি আইপিএফটি তাদের আলাদা করে প্রার্থী দেবে 28টা আসনে নাকি বিজেপি 28টা আসনে আলাদা করে প্রার্থী দেবে নাকি তাদের মধ্যে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়ে কয়েকটা সিটে আইপিএফটি কয়েকটা সিটে বিজেপি এরকম ভাবে আপনারা আন্ডারস্ট্যান্ডিংটা এখন ভারতীয় জনতা পার্টি এবং আইপিএফটি অ্যালায়েন্স আমাদের বিধানসভাতে কিন্তু পলিটিক্সটা সবসময় চেঞ্জ হয় এক সপ্তাহের মধ্যেই চেঞ্জ হয় কিন্তু কি হবে কিন্তু আমাদের টার্গেট আমরা 28টাই টার্গেট কারণ এখানে আমরা দেখলাম আইপিএফটি দলের সঙ্গে শরিক হয়ে এখানে আমরা দেখলাম ভারতীয় জনতা পার্টিকে না জেনেই ভারতীয় জনতা পার্টিকে কোনো ইনফরমেশন না দিয়ে দিল্লি চলে গেল দিল্লির কার কাছে গেল আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে গেল আমাদের মাননীয় হোম মিনিস্টারের কাছেই গেল এখানে কি কারোর সঙ্গে ডিসকাশন করেছে কারোর সঙ্গে ডিসকাশন করেনি ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব এবং মন্ত্রীদের সঙ্গে কথা বলেই তো ওইখানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কথা বলা দরকার কিন্তু এইখানে বিজেপিকে জিজ্ঞেস না করে ওইখানে তো কোনো দরজা খোলাই পায় না এই জন্য আমরা মনে করি আইপিএফটি বিজেপির সঙ্গে থেকে তারা প্রতারণা করেছে আমরা বলবো না কিন্তু সরকারের থেকে বন্ধ করে সরকারের থেকে সরকারের আসল দলকে প্রেসার দেয় এইখানে বিজেপিকে কোনো ইনফরমেশন না দিয়ে ডাইরেক্ট দিল্লিতে চলে যায় আমি ওইখানে কিছুদিন আগেও আইপিএফটি আমাদের মাননীয় উপমুখ্যমন্ত্রী জনজাতির মোর্চার অবজারভার ওনার কাছে আইপিএফটির কিছু ছেলেরা বা আইপিএফটির কিছু নেতৃত্বরা আসলো বলল কি যে গত বিধানসভাতে আমরা বেশি বিজেপিকে সিট দিয়েছি এইবার আমাদেরকে বেশি সিট দিয়ে দাও কিন্তু এটা আজব কথাবার্তা এখানে আইপিএফটি বিজেপিকে সিট ভাগাভাগি করে দেয় নাকি বিজেপি আইপিএফটিকে সিট দেয় এখানে আইপিএফটি বিজেপিকে টাকা দেয় নাকি নরেন্দ্র মোদী বিপ্লব কুমার দেব টাকা দিয়ে আইপিএফটিকে সাহায্য করেছে এই জন্যেই সময় কথা বলবে এখানে দিল্লি ত্রিপুরা রাজ্যতে কথা বলবে কিন্তু আমাদের ভারতীয় জনজাতি মোর্চার টার্গেট আমরা 28টার মধ্যে 28টা টার্গেট ওপেন সিট আছে 3টা আর 27টা আছে 25টা আছে এসটি সিট আমাদের টার্গেট আমাদের পজিশন এই এর মধ্যে আমরা শুনলাম বিভিন্ন জায়গায় যে 50% এবাব না পেলে আইপিএফরা থাকবে না অনেক সময় শুনি 5টা পেলেই হয় অনেক সময় ডিস্ট্রিক্টে 1টা পেলেই হয় তাদের ব্যাপার আমাদের টার্গেট জনজাতি মোর্চাদের টার্গেট আমরা 28টা সিট কিন্তু নরেন্দ্র দেববর্মা এবং নরেন্দ্র মোদী বসে কি করে সময় কথা বলবে কিন্তু আমাদের টার্গেট 18 28
28 মধ্যে আমরা কন্টেস্ট করব, 28 মধ্যে আমরা জয়লাভ করব। মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে আমাদের জনজাতি মোর্চারা 28টা সিট তুলে দিয়া আমরা দিল্লিতে আমরা উপহার দেব, এটাই আমাদের প্রতিজ্ঞা। আইপিএফটির আলাদা করে একটা ত্রিপুরাকে খণ্ড করা, দ্বিখণ্ড করে দেওয়া, একটা ত্রিপুরা ল্যান্ড করে দেওয়া, এই দাবিটাকে আপনি কি সমর্থন করেন? আপনি কি বলবেন যে এটা যুক্তিযুক্ত, যে রাজ্যে যেই ত্রিপুরাতে আজকে জনজাতি অংশের মানুষ এবং আমরা যারা বাঙালিরা যারা রয়েছেন প্রত্যেকে আমরা একে ভাই বোনের মতো আমরা এখানে বাস করছি, একটা ভাতৃত্ব সুলভ রয়েছে, সেই জায়গায় রাজ্যটাকে ভাগ করে দেওয়া, ত্রিপুরা ল্যান্ড করে দেওয়া, এটাকে আপনি কি যুক্তিযুক্ত মনে করেন? ত্রিপুরা ল্যান্ড বা আলাদা রাজ্য আলাদা প্রদেশ করা, এইটা সংবিধানের 2 এবং 3 দ্বারাতে আছে। এই ডিমান্ড বা এই দাবিটা অসাংবিধানিক নয়, কিন্তু ভারতীয় জনতা পার্টি কেন্দ্রতে বলেছে তেলেঙ্গানাকে রাজ্য করার পরে এখন ত্রিপুরা ভারতবর্ষতে 29টা রাজ্য হয়ে গেছে, আর আমরা কোনো নতুন প্রদেশ করব না। এটা মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় আরক্ষা দপ্তরের মন্ত্রী, আমাদের জেপি নাড্ডার সিদ্ধান্ত। পরে কি হবে এটা দেখা যাবে, কিন্তু বর্তমানে আমরা আর নতুন প্রদেশ করার মতো কোনো আমাদের এই পজিশন নেই ভারতবর্ষতে, কিন্তু সময় কথা বলবে পরে। কিন্তু এই জন্যে আমরা ভারতীয় জনতা পার্টি এবং আইপিএফটি আমরা অ্যালায়েন্স হয়েছি 2018-তে, পরিষ্কারভাবে বলা আছে হাম লোক ডেভেলপমেন্টকে আধার পর অ্যালায়েন্স হওয়া হে, ত্রিপুরা ল্যান্ড দেনে কে লিয়ে হাম লোক অ্যালায়েন্স নেই হওয়া, ক্লিয়ার পিকচার। এই জন্যেই যারা আইপিএফটির সিনিয়র লিডার এবং ভারতীয় জনতা পার্টির কেন্দ্র নেতৃত্ব রাজ্য নেতৃত্ব কথা বলে কি হবে এটা সিদ্ধান্ত করবে, কিন্তু কেন্দ্র সরকার এবং কেন্দ্রের ভারতীয় জনতা পার্টি এই মুহূর্তে তেলেঙ্গানার পরে আর কোনো নতুন প্রদেশ করব না, এইটাই সিদ্ধান্ত। আরও একটা বিষয়, সিপিআইএম দল যে দল রাজ্যে 25 বছর ছিল, যে দল এডিসিতেও শাসন করেছে, তারা আবার দাবি করছে তারা এডিসি নির্বাচনে অনেক আসন নিয়ে তারাই জয়যুক্ত হবে, যেখানে আমরা যখন গ্রাউন্ডে যাই দেখতে পাই গিরিবাসীদের প্রায় 20-25 কিলোমিটার ভেতরে যেতে হচ্ছে, পাহাড় অতিক্রম করে তাদেরকে জল আনতে যেতে হচ্ছে, যেটা আমাদের একটা মৌলিক জিনিস, আমরা ঘুম থেকে উঠেই যেটা প্রথম পান করি সেটা হচ্ছে জল, সেই জলের জন্য আজকে গিরিবাসীদের যারা পাহাড়বাসী রয়েছেন তাদেরকে এতখানি কষ্ট করতে হচ্ছে, 20-25 কিলোমিটার হাঁটতে হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে যে সিপিআইএম দলের বা বামফ্রন্টের এই যে দাবিটা তারাই এডিসিতে পুনরায় আসবে সেটা কতটা যুক্তিযুক্ত? খুব ধন্যবাদ এই প্রশ্নের জন্যে। সিপিএম তো আশা করে, স্বপ্ন দেখে, এই স্বপ্ন কোনো দিন বাস্তবে পরিণত হবে না, স্বপ্ন স্বপ্নেই থেকে যাবে। কিন্তু আমি এইখানে দাবি রাখি, আমি এখানে বলতে চাই আপনাদের মিডিয়ার মাধ্যমে, 25 বছরেই হোক 30 বছরেই হোক, ত্রিপুরাতে আমাদের তসলাম্ফার আমল থেকে, সচিন সিং থেকে শুরু করে আমাদের কংগ্রেসে 30টা বছর ছিল, আমরা তরকারিতে যেভাবে লবণ টেস্ট করিয়া মহিলারা এভাবে আমরা কংগ্রেসকে টেস্ট করলাম 30টা বছর, এখন আবার 25টা বছর সিপিএমকে আমরা টেস্ট করলাম। জনজাতি বলতেই সিপিএম, আমরা কংগ্রেস করতাম না, আমিও সিপিএমের ঘরের লোক ছিলাম, কিন্তু এইখানে আমরা কি দেখি, এই সিপিএম এবং কংগ্রেসের 30 বছর এবং 25 বছর প্রায় 55 বছরের মতো, 60 বছরের মতো আমরা দেখলাম ওরা জনজাতিদেরকে ট্রাম্প কার্ড বানিয়ে সমস্ত পাহাড়কে ঠকিয়ে ওরা বুট আদায় করে। এখন এইবার আমরা দেখলাম ভারতীয় জনতা পার্টিকে আমরা টেস্ট করে দেখলাম, এই 2 থেকে 2.5 বছরের মধ্যে আমরা কি পেলাম, আমরা যে পেলাম 30 বছর বা 25 বছরে যেটা আমরা পাইনি, আমরা মাননীয় মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের নেতৃত্বের সরকার, উপমুখ্যমন্ত্রীর নেতৃত্বের সরকার, আমরা যে পেয়েছি পাহাড়ে আমরা সন্তুষ্ট। কি পেলাম আমরা, আমরা আমাদের অনেক দিনের আশা ছিল আমাদের এয়ারপোর্ট সিঙ্গার বিলকে আমরা রাজার নামে নামাকরণ করবে, কিন্তু নামাকরণ করেছি, ভারতীয় জনতা পার্টি করেছে, 1 পয়সাও টাকা লাগে না এখানে, কিন্তু তবু এই নাম পরিবর্তন করতে চায় না সিপিএম এবং কংগ্রেস। দিল্লিতে কংগ্রেস ছিল, এইখানে কংগ্রেসের ইয়ে ছিল, এখন এইখানে কংগ্রেসের এমপিরা ছিল, কোনোদিন তো প্রশ্ন করেনি, এখন ত্রিপুরা রাজ্যতে এখন বিজেপি চিন্তা করে যে হারিয়ে যাওয়া তাকে আবার ফিরিয়ে দেওয়া, ভারতীয় জনতা পার্টি চিন্তা করে। এখানে 23 বছর হয়ে গেছে, 23.5 বছর হয়ে গেছে, ঐতিহাসিক কারণে মিজোরাম থেকে রিয়াংরা ত্রিপুরাতে আসলো, এই সমস্যা থেকে সমাধান করল না, মাননীয় মুখ্যমন্ত্রী উপমুখ্যমন্ত্রী সমস্যা সমাধান করলেন দিল্লির সঙ্গে যোগাযোগ করে। শুধু এইটা নয়,
এখানে 19টা ট্রাইবস আছে, 19টা ক্ল্যান্স আছে জনজাতিদের। এইখানে এডিসিতে 28টা সিট, 28টার মধ্যে 3টা ওপেন সিট অজনজাতি কনটেস্ট করে। এইখানে 20টা যে ট্রাইবস আছে তাদের জন্যে দেববর্মা, রিয়াং বা আমাদের ত্রিপুরা, জমাতিয়া তাদের মধ্যে সীমিত হয়ে যায়। সব সেকশনদের যারা আমাদের কার্যকর্তারা আছে তাদেরকে সিট দিয়ে দেওয়ার জন্য আমাদের ক্যাবিনেট সিদ্ধান্ত করেছে 50টা সিট করব আমরা। 50টার মধ্যে আমরা 44টা ইলেক্টেড করব, 6টা আমরা নমিনেটেড করব, 6 জনের মধ্যে 3 জন মহিলা থাকবে, 3 জন পুরুষ থাকবে। এটা ভারতীয় জনতা পার্টি করেছে। এইখানে আমরা দেখলাম যারা হারিয়ে যাওয়া তাদেরকে আবার ফিরিয়ে পাব। বড়মুড়াকে আমরা হাতাই কতর নাম দিলাম, আমরা নাম দিলাম এখানে থাঙ্গাম, দালংকে আমরা পুরস্কার দিলাম ভারতবর্ষে। এইখানে আমরা 1984 থেকে আমরা এডিসি পেলাম, কোনো দিন ফাইন্যান্স কমিশনের টাকা 1 টাকাও ভিলেজ ডেভেলপমেন্ট কমিটি বা এডিসিকে দেওয়া হয়নি। এখন ভারতীয় জনতা পার্টি বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী ফাইন্যান্স মিনিস্টার হওয়ার পর এই 34-35 বছরে 1 টাকাও ভিলেজ ডেভেলপমেন্ট কমিটিতে ফাইন্যান্স কমিশনের টাকা যায়নি। এখন ভারতীয় জনতা পার্টির মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, উপমুখ্যমন্ত্রীর নেতৃত্বে ত্রিপুরা রাজ্যতে এডিসিতে এখন 15 ফাইন্যান্স কমিশনের টাকা গত 1 তারিখ এপ্রিল থেকে গিয়েছে। এখন গাঁও পঞ্চায়েত থেকে ভিলেজ কমিটিগুলোতে আরও প্রচুর টাকা। এই জন্যেই এখন আমার লজ্জা হয়, এখানে অনেক জনজাতি ভিত্তিক জনজাতিদেরকে ঠকিয়ে বিভিন্ন রাজনৈতিক দল করে আমরা কনটেস্ট করব না, আমরা ইলেকশনে লড়ব না, আমরা বিরোধিতা করি। এখন এডিসি ভিলেজ ডেভেলপমেন্ট কমিটিগুলোতে ভারতীয় জনতা পার্টির মাধ্যমে টাকা বেশি গেছে, ওইটার লোভে আমিও কনটেস্ট করব, আমিও ক্যান্ডিডেট করব। ছোট ছোট পলিটিক্যাল পার্টি এক হয়ে যাচ্ছে, আমার লজ্জা হয়। সব পার্টিকে অ্যালায়েন্স না করে, এইখানে টুকরো টুকরো না করে ভেঙে একটা পার্টি করুক না। এখন জনজাতিদেরকে ঠকানোর জন্য জনজাতি ভিত্তিক সাইনবোর্ড লাগিয়ে এখানে জনজাতি রাজনৈতিক দলের দোকান দিচ্ছে। কতদিন আর এই জনজাতিদেরকে ঠকাবে? এই জন্য সমস্ত পাহাড়ের জনজাতিরা বুঝে গেছে, নো অল্টারনেটিভ পলিটিক্যাল পার্টি অ্যাকসেপ্ট ভারতীয় জনতা পার্টি। মোদি হে তো মুমকিন হে, বিপ্লব দেব হে তো মুমকিন হে। আমরা দাবি রাখছি ভারতীয় জনতা পার্টি, একটা পার্টি আছে পৃথিবীতে, এই পার্টিতে আমরা আছি, আমাদের জয় জয়কার হবেই। ভিলেজ ডেভেলপমেন্ট কমিটি থেকে শুরু করে আমরা পার্লামেন্ট পর্যন্ত ভারতীয় জনতা পার্টিকেই জনজাতিরা চাই। আমরা অনুষ্ঠানের শেষ দিকে রয়েছে, অনুষ্ঠান শেষ করছি। কথা বলছিলাম বিদ্যুৎ দেববর্মার সঙ্গে। বিদ্যুৎবাবু যে বিষয়গুলো স্পষ্ট করলেন, বিজেপি জোর কদমে এডিসি নির্বাচনে লড়াই করবে এবং তারা আশাবাদী তারা প্রত্যেক কটা সিটেই তারা জয়যুক্ত হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন পাবলিক নাও। নমস্কার।